আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা টি টাইম স্ন্যাক্স রেসিপি। তো শুধুমাত্র আলু দিয়েই এই রেসিপিটি হয়ে যায়। খুবই ঝটপট কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় আপনারা এই রেসিপিটি অনেক তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। খেতে অনেক দারুণ হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি আলু, আর এখানে আমি 3টি আলু এরকম কেটে তারপর বয়েল করে নিয়েছি। তো এখন আমি আলুটাকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো আপনারা চাইলে হাতে ম্যাশও করতে পারেন, তবে এভাবে গ্রেট করে নিলে এটা অনেকটা স্মুথ হয়। তো দেখতেই পাচ্ছেন আলুটা আমি এরকম গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে গ্রেট করে নেওয়ার পর এখন আমি এখানে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিচ্ছি। তো দেখুন, প্রথমেই আমি এখানে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। তো আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা এখানে ময়দাও ইউজ করতে পারেন। এরপর স্বাদমতো লবণ দিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি এখানে 1/2 চা চামচ পরিমাণ চাট মশলা। এরপর আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে মিক্স করে এরকম মেখে নিতে হবে। তো দেখুন, এগুলোকে মেখে নিয়ে একটি ডো তৈরি করব। তো ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে নাস্তাটি তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন, কিছুটা ডো নিয়ে এরপর হাত দিয়ে এরকম ঘুরিয়ে এরকম কিছুটা আঙ্গুলের শেপ করে নিলেই এটা হয়ে যাচ্ছে। তো এরকম করে কিছুটা আঙ্গুলের শেপ করে নিয়েছি, এটা দেখতে সুন্দর লাগে। তো দেখুন, একই নিয়মে আমি আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কিছুটা ডো নিয়ে এরপর হাত দিয়ে এরকম ঘুরিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো খুবই সহজ কিন্তু এই নাস্তাটি তৈরি করা। তো দেখুন, একটি একটি করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো দেখুন, চুলোতে একটি পাত্রে আমি এখানে দিয়ে নিচ্ছি তেল। তো এখানে কিন্তু তেলও বেশি লাগে না, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি 1/4 কাপ পরিমাণের মতো তেল দিয়ে এরপর আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। তারপর আমি এখানে নাস্তাগুলো দিয়ে তারপর এগুলোকে একটু উল্টিয়ে নিয়েছি একটি একটি করে সবগুলো। তো এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, তাহলে এটাও ভালোভাবে কুক হবে আর উপরেও ভালো করে কালার আসবে। আর যদি আপনারা এটা চুলার আঁচটা হাই করে রাখেন তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কুক হবে না। তো দেখুন, আমি এগুলোকে একটি একটি করে আবার উল্টিয়ে নিচ্ছি। তো এরকম করে উল্টে পাল্টে এগুলি যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে এরকম, তখন কিন্তু এগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো আমার এই নাস্তাগুলি হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে একটি স্ট্রেনার দিয়ে নামিয়ে নিচ্ছি, তেল থেকে ছেঁকে এগুলোকে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই স্ন্যাক্সগুলি কত সহজে হয়ে গেছে দেখলেন তো। তো এখন আমি সেকেন্ড ব্যাচের যে কয়টা স্ন্যাক্স ছিল সেগুলোও ভেজে নিচ্ছি একই নিয়মে। তো উল্টে পাল্টে এগুলোকেও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও তেল থেকে ছেঁকে একটি স্ট্রেনার দিয়ে নামিয়ে নিচ্ছি। তো ঝটপট আমার এই স্ন্যাক্সটি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো দেখুন, স্ন্যাক্সগুলো নামিয়ে আমি এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আর এগুলো কি এত দারুণ হয়, বিকেলের নাস্তায় চায়ের সাথে অথবা সসের সাথেও এটা একদম জমে যায়। তো আপনারাও কিন্তু এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপিটি আপনারা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। এবং আমার এমন সহজ সহজ এবং মজার মজার সব ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার নিত্য নতুন সব ভিডিও সবার আগেই আপনারা দেখতে পারবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।